আসসালামু আলাইকুম, আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছেন। আজকের ভিডিও খুবই স্পেশাল কারণ নতুন ফ্যামিলি মেম্বার নেওয়াত আমরা এখন বারোই যাবো। সো উই গানা হ্যাভ আ নিউ ফ্যামিলি মেম্বার জয়েন আস। আর আমি একটা গিফট প্যাকেজ বানালাম, সো ভাবলাম একটু শেয়ার করি আপনার সাথে। সো আমি দেখাই আমি কিতা আসলে প্যাকেজিং করি। সো এর মাঝে আমি কিছু গিফট প্যাকেজিং বানালাম। সো যে বাইরে করো যারা আমাকে বাই আর বাবির লাগে আমি স্পেশালি। সো আমি একটা নেক অ্যান্ড শোল্ডার ম্যাসাজ নেনি এটা একটা মেশিন, ভেরি ভেরি গুড মেশিন, আর কি কমফর্টেবল, রিয়েলি নাইস। অ্যান্ড আমি দেখাই পারফিউম একটা আনছি, সিও ম্যান ফর বাইসাব অ্যান্ড সিও সরি হানি উড বাবির লাগি। সো ওটা আনছি। আর অলসো ও প্যাকেজের লাগে আমি দুইটা মাগ আনছি, রিয়েলি নাইস মাগস। অ্যান্ড অলসো আমি ওনার মাঝে দেখাই এটা হইল ক্যান্ডেল সেট, এটা কোস্টাল লগে। আর কিন্তু স্মেল এত নাইস নানি, আই লাভ দিস। সো ভিতরে কি ক্যান্ডেল আমি একটু শেয়ার হয়ে লাই। কোনো সময় আছে গিফট দিতে হইলে একটু টেনশন থাকে কিতা দিতা ধর ডিফারেন্ট ডিফারেন্ট সেন্ট। এটা রোজ সেন্ট, যে সুন্দর। আর লগে তো অবভিয়াসলি কিছু সুইটস কিছু দেওয়া লাগবো। সো দিস ইজ এটা হলো চকলেট আর হইলো গিফট স্পেশালি বাবির লাগি। অ্যাকচুয়ালি আমি প্যাকেটিং করলে আপনার দেখতে পাবেন। হইলো হিজাব সেট আর কি, যে কিউট হিজাব সেট। সো আপনার ডিফারেন্ট ডিফারেন্ট 5টা কালার ফাইবার লগে। আর এই গিফট সেটের লগে যে আয় ক্লিপস আয়, pearl clips are really cute sets. আমি হয় বাবির লাগি পারফেক্ট হইব। সো আমি সবটা প্যাকিং করিলাই করিয়া আপনারা দেখার আমি হ্যাম্পার কিলাহান বানাইছি। সো এক্সাইটেড, ছোট্ট একজন নিউ ফ্যামিলি মেম্বার আমার সাথে জয়েন হইতা, অ্যান্ড দ্যাটস ওয়াই আই এম মেকিং দিস হ্যাম্পার। বাট এনিওয়েজ দেখতে থাকবা ভিডিও। আজকে ভিডিও আমরা যে এক্সাইটেড বিশ্বাস করতাম না, আমি এক্সপ্রেস করতাম পারতাম না আমার এক্সাইটমেন্ট। সো আমি জানি হ্যাম্পার যে ম্যাসাজার ওনার রাখিলাম এটা। আর ওটার মাঝে যে হিজাব সেট দেখছেন, অ্যান্ড দেন আমি চকলেট নেনি আর ওগুন ওনার তুইলাম। আর বাদে ওই যে গিফট করাম দিস পারফিউমস। তো দুইটা ওনার রাখুন। আর বাদে আমি মাগ যখন ওর সামনে রাখি দিলাম ওলা। অ্যান্ড দিস ওয়ান, সো একটা বাইসাল একটা বাবির লাগি। অ্যান্ড দিস টু আই থিঙ্ক ঠিক আছে নি, বেশি মনে যায় না একটা। I think that should be fine. But then lastly, box ditam na because I think it just looks nicer. I think I might just olahan aki side dike olahan সুন্দর করে ডিসপ্লে করিয়া কয়েকটা olahan দিলাম। ওগুলোর ভিতরে আসলে টিস্যু পেপার বরিয়া আমি ওগুন তো রাখবো। বাট কিলা লাগে অবশ্যই হইম না। I think these go ওগুন যে সুন্দর ওগুন তো লগে ম্যাচ খাইছে, দেখো রিয়েলি নাইস। সো আমি সবটা প্যাক করিয়া ফাইনাল রেজাল্ট দেখালাম। প্যাকেট হয়ে গেছে, লুক সো কিউট। আর ফাইনালি একটা সুন্দর বউ দিলাম। আমার সবটা খালি ডাস্টি, কিছু ডাস্ট ছাড়া এখন রাখা যায় না, এর ফলে কিছু করার নাই। ফাইনাল বউ অনবান দিয়া there you go. So cute. Package all done, ready to go. They cute is actually. I'm really pleased. So inshallah tarao dekya bala faiba and video dekte takba. Surprise us definitely. So keep watching the video. আমরা প্যাকেজ লয়ে রেডি রানা দিলাম, ইনশাল্লাহ লগে থাকবা। অ্যান্ড সারপ্রাইজ কিতা দেখবানে। আর নিউ মেম্বার ফ্যামিলি মেম্বার সেটা একটু আর ওটাই লো গিফট তারা করার লাগি। বাট এনিওয়ে চলো আর অপেক্ষায় রাখতাম নাই, আমরা আইছি। অ্যান্ড যারা আমার পালাখড়ি জানেন অলরেডি আই থিঙ্ক বুঝি লিছেন ফ্যামিলি মেম্বার সে হইতে পারে। অ্যাকচুয়ালি হাসা কথা যেখান আমার মাফিন হইল এজ এ ফ্যামিলি মেম্বার, আমরা ট্রিট করি তারে ওলাখান। আমি পেট হিসাবে কোনো দিন হইতাম নাই বিকজ উই লাভ হিম সো মাচ। হে লাইক একটা বেইবির লাহান আমরা ঘরের মাঝে। আর আমরা বাক্কা কতদিন ধরি বহুত দিন আগতনে চিন্তা করছিলাম তার লাগে একটা লাইক একটা প্লে ফ্রেন্ড। অবভিয়াসলি হি নিডস
দুইটা খ্যাট থাকলে আসলে বেশি ভালো হয় বা বহুদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম বাট কিতাও প্রবলেম আমরা ঘর তো ছোটো নেই ফ্ল্যাট আর ফ্ল্যাটের মাঝে আমার লাগে কি দুইটা খ্যাট যদি আনি এটা স্পেস হইতো না ওটা চিন্তা ভাবনা করিয়া আর বাদ দিলে ইসলাম আজ এবলা ও গড় আমরা মুভ হয়েছি তখন তো নেও আমার মাথার মাঝে আসিল মাফিনের লাগে একটা খিটেন আনতাম সো ওখান খুব বাদে চিন্তা করলাম হয় গড় কিছু খামাটি যাওক তারপরে আনমনে অ্যান্ড দেন ফাইনালি আমরা হয় একটা কিটেন আনিলাই অবভিয়াসলি আস্তে আস্তে বড়ই বোয়া তার লগে খেলাইব নে ও চিন্তা ভাবনা করিয়া বাদে আর ফাইনালি হয় একটা কিটেন আনিলাই সো ও হইলো আমরা নতুন ফ্যামিলি মেম্বার উইথ দ্য গ্রিন কলার লাগাইল অ্যান্ড আই থিঙ্ক দ্যাটস ও গইল তাই মাম আই থিঙ্ক সো আমরা একটা ফিমেল কিটেন আনলাম যেহেতু আমরা বয় অলরেডি আছে তখন একটা গার্ল আনি নাই আর আল্লাহ বারিক ও মা গড আমরা যে করতনে আমরা কিটেন আনছিলাম আপনারা কিতা হইতাম বাইর কেস্তনে আনছি তাই এত লাইক হি সাচ লাইক এঞ্জল Omala Khana Kitain Eto Bala Manush and his wife as well. And our wife Eto Bala. So I mean, thank you Abar Bai Babire Deram because they're so nice people and Tara actually they're devoted to the cats. Tara Bilaire Tara Eto Maya Horoin Afnara Dekta Fada how friendly Tara cat holasla. Our kitten, oh my god, Eto kitten Tara Goro Maze. If you love cats, then Afnara no gele mono fagoli gilana Amra Lahan. Amra Ekta Toya Atta Hali pick up Hori Amra Kurolo আমার এত মায়া লাগে ও মাই গুডনেস আর একটা জিনিস আমি জীবনে শুনছি না আপনারা কিবা শুনছেন কিনা জানি না বাট আমি ভাবলাম শেয়ার করি আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম বাইয়ে করা তারা খ্যাট যেগুলা বেবিস দিছে তারা নানি একটার মায় আর একটারে দুধ খাওয়াইলাই আর একটার বেবিরে দুধ খাওয়ায় সো দ্যাট ওয়াজ লাইক আইভ নেভার হার্ড অফ দ্যাট বিফোর বিকজ নর্মালি একটা বিলাই আর একটার বিলাইরে কোনো সময় খান্তা তাইতে দেয় না দে ডু স্ল্যাপ দেম ও সামথিং লাইক দ্যাট বাট টাইম যেগুলা হয়েছে না ওয়াজ লাইক সারপ্রাইজড আর আল্লাহ তাইন্ডে লং হায়াত দিতা হেলথ দিতা এজ ওয়াল বাইরে দে ডু লুক আফটার দ্য ক্যাটস রিয়েলি নাইস ও একটা জিঞ্জার বয় ক্যাট ও মাই গড হি সো ফ্রেন্ডলি আমার কুড়াইছে আমার ইয়ামিনও কুড়ো গিয়া হে কুর্তনে লামে না ওমালাহান হি ওয়াজ পারিং ইজ সো কিউট আর অ্যাকচুয়ালি এনস গেছি যে বাই ঘুরতে আমার জানা হয়েছে না ইতাম ওমালাহান দে সো নাইস আর কিটেন সাইডের দিকে ওমা গড ছোটো ছোটো লাইক ডিফারেন্ট ব্যাচ সকল আছে ছোটোই বড়ই মিলাইয়া সাইডের দিকে নিবন কয়েকটা আছে কাপল অফ উইকস ওলাখান নাকি আর আমার জানা হয়েছে এনো বই থাকতাম ওলাখান আর একটারে লয় ঘুরো বাদে আর একটারে রাখি আর একটার ঘুরো লয় ওলাখান আর একটা ছোট্ট যে ব্ল্যাক একটা আই থিঙ্ক ইটস এ ডোভ কিটেন ও মাই গড এত ছোটো নাইনি দেখি আমরা সারপ্রাইজ হয়ে গেছি এত কিউট আর একটা শি ইজ লাইক এ প্রিন্সেস ও মাই গড যে প্রিটি খ্যাট আর যে ফ্রেন্ডলি ওটা আমি জিনিস নাইনি হোম দেখছি বিকজ এ লভ ক্যাটস নিউ পিপলে দেখলে খান্দা তাইতো চায় না বাট দিজ ওয়ান্স তারা একবারে খান্দা তাইয়া দে ওয়ার লেটিং ইউ টাচ দেম অ্যান্ড আই ওয়াজ সো সারপ্রাইজড বাট এনিওয়েজ গাইজ আমি ভাবলাম হয় একটা ক্লিপস আপনার সাথে শেয়ার করিলাই বিকজ ইজ সো কিউট আর আপনারাও অলওয়েজ খালি হন আফা ভিডিও একটু লাম্বা করে দিবা প্লিজ আপনারা চাইন লং ভিডিও সো আপনারা রিকোয়েস্টে আজকে মন মতন আপনারা লাগি লাম্বা করিয়া ভিডিও শেয়ার করছি সো ইনশাল্লাহ আজকে ভিডিও আপনারা ভালো লাগবো চা নাস্তা ফান সবটা লইয়া বই যাবা বিকজ আজকের ভিডিও আপনারা শান্তি মতন লং ভিডিও পাইছেন সো ইনশাল্লাহ আপনারা এনজয় করবা আর এদিকে আমার লিটল কিটেন রেডি টু গো হোম ব্যাগও ঢুকাই লিছি অ্যান্ড আমরা অন দ্য ওয়ে and she's just sitting in the carrier যে cute লাগে oh my god she's so pretty as well Allahumma barik so আপনারা দেখতে থাকবা ইনশাআল্লাহ আজকে ভিডিও ইনশাআল্লাহ আপনারা এনজয় করবা আমরা বেবি করাইছেন তাই যে ঘুমদের tired ya journey তো নেই ঘুম দিলে there she is ay দেখো আমরা বেবি চল মান দাও তাই রে চলো ওই যে আমরা লিটল ময়না পাখি গো তাই না ঘুম তো টিয়া জায়গা গেছে লিটল ময়না পাখি গো look at eyes looks cross-eyed she's too tired of the long journey Kali. Oh sorry look at Muffin why are you being aggressive mister this is your little sister with Johnny
Little fluff ball. Hello, fluff ball. Look at it. Muffin. Oh. Everyone, আমরা কিটেনের নাম কিতা আপনারা কমেন্ট করে কইন জানা রাখতাম আমরা মাফিনের লগে ম্যাচিং করিয়া নেইনি নেইনি এই যে সুন্দর বইছে গাইস ওই দেখো আমরা লিটার ময়না পাখি কি সুন্দর ঘুমাইছে আমরা বেডো আমরা খান্দাত গুনতুন উঠিয়া Oh my god, this little paws. Look at this little paws. Oh, she never go. And look at this. After জিনিস দেখাই ফানি জিনিস আর আমরা মাফিনে রাত গাইয়া কিটেনের খানি খাইয়া গেছি কি তাই খানি খাইয়া কি সুন্দর আগলস খাইয়া আর তাইরে দেখিয়া হি লুকড a little annoyed আর গেছে কি বাদে আবার কয়েকবার আইয়া দেখিয়া গেছে নাই নি ঘুমাইনা he will love you I know one time de একটু annoyed যে গো হইতো না আইলো নাই নি how cute is this little princess এটা চোখ দেখো কিতা গো যে সুন্দর রাত গো যেত সময় খেলাইছেন আমরা লগে ও টায়ার্ড নাই নি আমি ব্রাশ করছি ব্রাশ করে যেত ফ্লিজ আইছে ই ভালোই তাই নি ভালোই তাই আইও আইও Come on. আমার প্রোগ্রেস আসলে বেশি কিছু হইছে না আমরা এখন কিটেন লইয়া খুব বেশি বিজি তাই আমরা কিটেন আমরা প্রিন্সেসরে লইয়া আমরা এখন একটা খেলাধুলা করি গিয়া সময় যার গিয়া সো এখন ব্যাক টু ওয়ার্ক সো অন্য দেখছেন না খালকে কিছু হরইছিল বাট ফিট হরইছিল না এখন খালি জাস্ট কাট করছিল আজকে লাগানো হয়ে গেছে আমরা সাউন্ড বার অন্য বই যাব সো ওইলো তো আমরা ইয়ে নেই ফায়ার প্লেসের উপরে আমরা একটা পিস দিমু আর ওগুর উপরে বইব বোর্ড ওই যে ওটা বোর্ড অন বইব ফ্ল্যাট যাইব তখন আর বাদে হইব গ্যাপ ফর দ্য সাউন্ড বারের উপরে বইব টিভি সো ওই দেখো আমরা এখন রাখছি ওই যে গ্যাপ নাইনি বইব বিটুইন দ্য টিভি অ্যান্ড দ্য লেভেল ইয় ওই যে আমরা মিডিয়া ওয়াল আর একটা রাখছি উপরে সো আমরা টিভি অন্তনে ফোকাস আই অন্তনে নিচর লাইন তনে ও লাইন তনে টিভি থাকবো ওয়াইড আর উফরে গেলা ক্লোজ অফ হয়ে যাব অ্যান্ড অবভিয়াসলি আপনারা দেখতে থাকবা আমি যতটুকু পারি রেকর্ডিং করমু আসলে বেশি স্টেপ বাই স্টেপ করতাম না বিকজ আদারওয়াইজ ভিডিও যে লং হয়ে যাব আপনারাও বোর্ড হয়ে যাবা বাট ফিনিশিং করার পরে আমি দেখাইমু কিছু যেমন এখন স্টেপ শেষ করার পরে অ্যান্ড অলসো জাস্ট আই নো বিকজ অনেক ভাই বোনেরা খালি কমেন্ট করে ফুল ডিটেলে দেখাইতাম যে সেটা সের লাগে আমি একটু ভিডিও আঁকি এক্সট্রা করিয়া দেখানোর চেষ্টা করতাম অ্যান্ড দেখো সাইডে দিয়ে আমরা আরও এক্সট্রা একটা অ্যাড করছি টু দ্য ওয়াল সো স্ট্রাকচারটা আঁকি সলিড হইব আঁকি ঘুরাইয়া বাট আম রিয়েলি প্লিজ আই কান্ট ওয়েট টিল ইস ফিনিশ আসলে রুম যে বড় লাগে আমি এক্সপেক্ট করছিলাম না আমি বলছিলাম না নি এগুলো অ্যাড করার পরে রুম ছোটো হয়ে যাব বাট আমার লাগে রুমরে আরও লাইক লেন্থ ওয়াইজ লুক সো ওয়াইডার Can't wait to turn ওটা অন করে দেখতাম can't wait but anyways দেখতে থাকবা she's looking for the ball where's the ball আমরা কিচেনের খেলা দেখো যে এনজয় করে খেলার where is the ball gone look there we go এই কি ফুর্তি করে দেখো দেখো আরো জন আইছেন দেখতা মাফিনের মামি she's smelling her Not hissy. no আমরা কিচেনে দেখো প্লে করে ফিশ ক্যাচ করিল come on let's catch the fishies oh fruity এই দেখো আর ইয়ো কিচেনে ইয়ো ক্যাচ করিল আর ফিশ হলটি
আমরা kitten first time আমরা করে খানি or chicken. She likes chicken, same like muffin. So fresh chicken আমরা এমনি boil করে আছিলাম muffin-টা মালাই তাইরে দিছি. Oh, so cute. Jury's eating. So আমি এনে বইয়া এডিটিং করাত আসলাম আর আমার কুসো দেখো খেটা দেখো সাইন আমার মাইনে পাখি কি সুন্দর মুখ মাইছেন জাম্পিং অ্যারাউন্ড আমার এডিটিং করতে দেরা না আর এখন টায়ার্ড হয়ে গেছেন আমি কুসো লইছি র্যাপ ইন দ্য ব্ল্যাঙ্কেট আর এখন তাইন আমার কিতা খইরা বড় ইয়ে যেমন টায়ার্ড আর কি শি ইজ টু টায়ার্ড অ্যান্ড আমার কিতা কিতা খইরা এখন লাগের ঘুমাইছে ওই দেখো আর আসলে আমি ভিডিও করতাম কিছু করতাম সময় পাইরাও না বিকজ আমরা শো বানাইনি তাইরে লইয়া আমরা খুব ব্যস্ত আর এত মায়া লাগে আর আমার মাফিনও আইরা দেখরা এডজাস্ট ওরা স্লোলি আসলে নাই নতুন তো একজন মানুষ করাম একটা কিটেন আইয়া জয়েন হয়েছেন গড়ের মাঝে সো দে ডু ফিল এ লিটল বিট থ্রেটেন ফিল হরইন বাট আলহামদুলিল্লাহ দ্য ওয়ে হি ইজ অ্যাডজাস্টিং নেনি আমরা বুঝি আরও বেশি সময় লাগবো সো লাগের হি ইজ ভেরি গুড ফয়লা দিনে কি একটু বেশি ইয়ে করছেন আর ওখানে নেনি দরজার পাড়া দরজা খোলা রাখি দেয় দূরইতনে দেখইন মাফিনে তাই জাম্পিং রান করে ইয়ে করে তো তারেও প্লে আমরাও তার লগে খেলাধুলা করি আর তাই যেমন আগে দূরইতনে দেখি একটু খান্দা তাইন আইয়া ইয়ে করেন করিয়া আবার যাইন গিয়া সো তোরা হিসিং আছে but much better than I expected. So alhamdulillah, inshallah they get along together. So দুজনে মিলিয়া খুব খেলাখেলি করতা তাইনর লাগি আসলে মাফিনর লাগি আনছি because আসলে দুইটা বিলাই তাহলে খুব ভালো হয়. So আমরা এখন আমরা লিটল প্রিন্সেসরে দেখবা বেশি অংশে আর আমার মাফিন ডে টুগেদার আমার মাফিন দেখো মাফিন আর এখন আমরা লিটল কিটেন এখন তারা ফ্রেন্ডস হয়ে গেছে মাফিন এখন দেখো তাইরে দেখে তাই লগে খেলায় দৌড়ে করে he's making some funny sounds as well. Hey, it's a kitty. No. ওই দেখা আমার মাফিন তাই হরি গেলে দৌড়িয়ে তাই করে যাইব Fue la guitarra, botó. এই Hizo el botó mal. আমরা খাম আলহামদুলিল্লাহ প্রোগ্রেস দেহকা কিলা লাগে অলমোস্ট খাম আটি গেছে জাস্ট কিছু আকি ইয়র উড শেষ হয়ে গেছিল সো আজকে সকালে ঘুমতে উঠিও গিয়া তাইন লইয়া ইচ্ছেন অ্যান্ড আজকে এলইডি যে লাইট আমরা লাগাইমু আর লাইট লাগানি পরে বাকি খাম শেষ করিয়া অবভিয়াসলি দিস ইজ দ্য বইব আমরা সাউন্ড বার আর ওগালাও খাবার হইব আর ও নিজকালা অবশ্যই এটা ক্লিন হইব খাবার হইব কিজন উড শেষ হয়ে গেছিল আর আমরা যে লাইট লাগাইমু আমি দেখাই লাইট হই অননি ওই দেখো লাইট ওগুন লাইট আমরা মিডল লাগাইমু আর পরে কি গুন্তর ওদের ছোট ছোট গ্যাপস রাখি ও তারা উড ফিলার দিয়া ক্লোজ করিয়া বাদে স্যান্ডিং করিয়া বাদে ফাইনাল রাখি স্প্রে পেন্ট করিলিম আমরা সারা তারা খাওয়া করিয়া সুন্দর করি ইনশাল্লাহ দেখি কিতা অবস্থা আর লুক সো নাইস এখন মাশাল্লাহ লাগে রাখি ইউ ক্যান সি দ্য ফিং আর কালার করা পরে ইটস গান লুক রিয়েলি নাইস সো আমরা হোয়াইট রাখি দিমু সারা অ্যান্ড বেজ ড্রোজ বিকজ আই মাইট ওভার রাখিম সারা বেজ করতাম সো অ্যান্ড সোফার করে আর কি সুন্দর লাগবো অ্যান্ড ওগালা থাকবো বেজ অ্যান্ড দিস ইজ গান বি হোয়াইট আর আমরা দেখি আগে যে হয়েছে আমি জানি না কোনো ভিডিওত খোয়ার কথা আমি সেইরা মনের মাঝে নিচে থাকতো লাইক ড্রোজ নাই সরি কাবার্ড আর উপরে থাকতো গ্লাস কাবার্ড ড্র রাখি আর শোকেস রাখি আমার মাই ডিনার সেট এভরিথিং অনো আর নিচে রাখবো আর কি যেটা দেখার সুন্দর না একটা জিনিস প্রপারলি হেভি জিনিস ডিনার সেটর যেটা কি বেশি ওজনা জিনিস অনো অ্যান্ড আমি স্যার আমাকে মাঝখানে কি গ্যাপ রাখতাম লাইক ওয়ার্কটপ লাহান আঁকি আমরা যে কিচেন ওয়ার্কটপ থাকে লাহান ওয়ার্কটপ দিয়া অ্যান্ড দেন আঁকি আমার লাইক এয়ার ফ্রায়ার ছোটো ছোটো জিনিস আঁকি তৈতাম পারমো সো স্পেস আই ডোন্ট ওয়ান্ট টপ টু বটম লাইক শোকেস আই ডোন্ট নো দেখ পাই না আমি দেখি কিতা অবস্থা ওখানে করতে পারতাম না ভিজুয়ালাইজ করছি বাট অনেক জিনিস আসলে নেই অন দ্য ওয়ে চেঞ্জ করিলে আমরা মাইন্ড সো ওলাহান আমরা জার্নি আপনার সাথে তো সবসময় শেয়ার করি আর আপনারা এনজয় করেন আইডিয়া বা আমরা সো
অবভিয়াসলি কমেন্ট করবা দ্যাটস মেইন থিং আপনারা কমেন্ট করলে লাইক দিলে আমরা বুঝতাম পারি আসলে আপনারা কি লেখান এনজয় করতা বাট এখন আমরা চাহ খাইয়া খামো লাগে যাম কিতা পাইছা বিল্ডার সাপ কিছু কইতাই নি প্রেশার নেই আল্লাহ কি প্রেশার আমরা হলদা খইয়া দিলাই আমার কিতা খালি খাম করতাই খইয়া দৌড়তা আসল যে কইব ওলা করো আর নইলি তুমি মালিকের যে খইয়া দিন না এটা দে বলে আমার আমলা চাই এক্সপ্লেইন করতেই যায় আর এক্সপ্লেন করিয়া কিলা করো না ওখানে পর্যন্ত খইয়া দিলা ইনস্ট্রাকশনস দিয়া একবারে ডিটেইলে সবটা ও ভাই আমার মাফিন পারা গেছে না এটা ডাকেরও মাফিন আমার কিটিনলে লইয়া এখন আমরা বিজি এখন গার্ডেন এখন সাইডে আজকে ক্লিয়ার আউট করতাম দেখি পারিনি আজকে দিন ভালো আছে আলহামদুলিল্লাহ তোরা বাতাস আছে নট ব্যাড সো সাইডে আমাকে সারা ওগালা ক্লিয়ার করতাম দেখি পারিনি করতাম ওই দেখো খেটারে চিননি ইয়ামিনের লগে তাই গেম খেলাইলারা Are you playing game? তাই নাস্তা গডটা এক্সপ্লোর করা এখনো নিচে না হয়েছে না বিকজ আমরা খাম still pending and I don't want to scare her আর ডাস্টিও বেশি তাই নিয়ে আমিনোর ডেস্ক ঘোরাঘুরি খড্ডা আস্তা উফরে তুরতুরি ওরুম তো না ওরুম hello she wants to go down নিছিলাম তো স্যারের লেগে ডাকেও hello so আমরা হোল করে গেছি ও যে লাইট ওটা আমরা বইব না ওই দেখো আর অবভিয়াসলি লত ভিতরে দিয়ে যাইব আর ওলা লাগবো পালাটিকে ফ্লাশ হইব লাইট যেগুলা ভিতরে দিব লাইন নেই দেখাই না পিলার সাথে দেখাইতা সারা দাঁড়িয়ে লাগাইছেন ঘোরা সারা দাঁড়িয়ে আছে দেখাতে লাগবো না ওই দেখো দিলাছি ওলা সুন্দর লাগে ও গুণ লাগানি and ও সাইড হলস হয়ে গেছে খালি এখন নাকি লাইট অবভিয়াসলি এখন লাগানি তো নাই সবটা পেন্ট করিয়া বাদে আমি কিছুটা গার্ডেন ক্লিন করছি জাস্ট অল রিসাইক্লিং বক্স অ্যান্ড টাইলস যেটা নাই আমরা দরকার নাই ওই দেখো বক্সের মাঝে হারাইয়া রাখছি ওগুন ক্লিয়ার করমু দিস ইজ গোয়িং বল ফালারাম না অবভিয়াসলি উই স্টিল নিড দিস এগো দরকার লাগবো সো আমরা ও সাইডে নিমু গিয়া আর ওটা আমি সারাম বাংতাম বাট ও মাই গুডনেস অবভিয়াসলি ওই দেখো কত মাল ওটা ক্লিয়ার আউট করা লাগবো সো আমি একলা পারতাম না তাইন করে খাম হটা ইয়াসিন ইয়ামিন তারা ঘুমাই দিয়েছে আমরা তো সকাল উঠছি আমার ইয়াসিনও বই তারা ইয়া হেল্প করবা ইনশাল্লাহ সো আমি গুণ নাই যে তখন পারি আমি জাস্ট ক্লিয়ার আউট করিলিম ওটা তারা উঠা পরে বাদে তারা হেল্প করবা হেভি যেটা আইটেমস আমি তো এটা পারতাম না আর এটা পারতাম না টাইল যেটা যে হেভি আমি যে ছোটো ছোটো কি পিটস যেটা বাঙ্গা আছিল বারা তারা টাইল খাটছে ইয়ে হরছে ওটার লাগে কি যে মেস আসলে এখন কিছু ভালো লাগে ফিল সো গুড আসলে মেস থাকলে ভালো লাগে না দ্য টয়লেট ইজ গোয়িং সো সপ্তাহ ওকালা ক্লিয়ার করে লারাম টেবিল হরাইলিমু অ্যান্ড আমার সুইং বা হরিলিমু বিকজ আই লাভ দিস সুইং চে যে নাইস ওকে সেট করার পরে আপনারা দেখাই মানে যে নাইস এটা দেখো খেয়ে আইসইন বারা ফার্স্ট টাইম আমরা লিটল ময়না he's holding on to you hello kitty আমি এনে খাম শুরু করে দিছি আমি কিছু আর্টিফিশিয়াল প্লান্টস আনছিলাম গাছে নাকি এটা ফ্লাওয়ার্স যেটা আনিয়ে রাখছিলাম এলেও আইসুনি আর আমি ওটা দেখো বড়িয়া ফ্লাওয়ার্স আর ওগুন দিয়ে এখন আমি নেনি ও বাস্কেটও লাখান কিছু ইয়ে হরমু she's checking I just have to toilet খালি হরাইতে আমার সবটা ক্লিয়ার আউট হয়ে লিছি আর গাজিবো তো হরাইনি লাগবো আর স্টিল ক্লিনিং রয়েছে এই দেখো এটা মাফিনের মামি
মাফিনের মাম্মি তাই নাইছো না মাফিনের খবর নাই এটা নবে হিজ আর আমার দেখো গাছের ফাতা সারি দিছে এখন দিস ইজ দ্য চেরি ট্রি চেরির গাছ যেটা আর ফ্লামার গাছে ফাতা সারছে ফুল সারছে আর আমি ওগুলো নাকি সুন্দর হয়ে রাখি দিই বিকজ ফ্লাওয়ার্স আসলে ফ্রেশ ফ্লাওয়ার্স তো সুন্দর লাগে বা স্টিল নেনি ওগুনতে স্টিল নেনি ভাইব্রেন্ট করবো এখনও প্রপার টাইম আইছে না তো ফুল গাছ আইন সো আমি ওগুন লাগাইয়া দেখাইমু না আপনারা হয় দেখো আমি শক্তি বাহরছি আর ওগুন দেখাই এগুন নয়া আনছিলাম যে সুন্দর লাগে যে ভাইব্রেন্ট আর ওই দেখো আরও ফুল হোয়াইট ইয়েলো পার্পল সব জাতর আর তাইলে গাছের লেখা নাকি নতুন আনছি ওগুন যে সুন্দর সো ওগুন আমি আসলে বড় ফটো লাগাইমু আর ওগুন নানি হ্যাঙ্গিং বাস্কেটও লাগে ওগুন বালা আমার ফ্রন্ট ডোরও লাগাইছি যে সুন্দর লাগে Look at her hopping. So cute. Hi, your friend. Muffin, তোমার ফ্রেন্ডলি ফ্রেন্ড যারা ফার্স্ট টাইম বারা খেলারা যাও ও মাই গড যে জাম্পিং সো দেখো আমি আরও লাগাইছি হ্যাঙ্গিং আর মাফিনে তলে খেলারও আর যে নাইস লাগে এত ভাইব্রেন্ট কালার নাইনি যে সুন্দর আমি হোয়াইটের নাইনি পার্পল কালার লাইলাক না পার্পল এটা না পার্পল তো নাইনি আর হ্যাঙ্গিং ও সাইড রাখছি আর উপরে অগুন দাঁড়াম আর দেখি ফিনিশিং ফরা ফরে দেখাইম না আপনারা দেখো আমি লাগাইনি এখন বহুত সুন্দর লাগে ফুল করে দিলে আমি ওগুন লাগালাম ওগুনটার মাঝে দেখো পিঙ্ক অ্যান্ড হোয়াইট ফ্লাওয়ার্স যে সুন্দর কিউট ফ্লাওয়ার আর এগুনটার লগে আমি একটু ডিফারেন্ট অ্যাড করমু সো ফুল রাখি যেমন বাঞ্চ দিস ওয়ান্স এগুন এত হ্যাং হয় না বাট স্টিল করতে পারবা ওলাহান কিছু হ্যাং হয় সো আপনারা বকল মনতেও করা যায় ইয় একটু ছোটো নাই নিয়ে লাগে হয় নি ইয় একটু ওগুন বেটারি বা হগু বেশি বড় লাগে লকটাইল বেশি ওগুন দিছি আমি ওলা খান আবাদে অমনে জাস্ট ব্যান্ড করলে দেখো ইয়ে হয়ে যায় লাইক দে ফ্লপ ডাউন ওখানে আমি পার্পল লাগালাম ওগুন হলো পিঙ্ক অ্যান্ড হোয়াইট আর ওগুন হলো পার্পল সো ওই মিক্স অ্যান্ড ম্যাচ করিয়া একটু কি কালার্স কম্বাইন করলে কিছু সুন্দর লাগে ভাইব্রেন্ট লাগে বেশি সো ওগুন আমি লাগালাম আমরা এখন ইয়েটা বাস্কেটটা খুবই সুন্দর লাগে মিক্স অ্যান্ড ম্যাচ করি একটু কি ডিফারেন্ট ফ্লেভার সবটা মিক্স করার চেষ্টা করলাম সো ফুল লাগবো অ্যান্ড রিলি নাইস লাগে এখন আমি খালি ওগুন আরও দিয়েছি পার্পল আমি দিলাম না নি পার্পল অ্যান্ড পিঙ্ক সো ওগুনও অ্যাড করে দিলাম পুরা সো লুকস নাইস অ্যান্ড লাইক ফুল লাগে আর কি আমি অনেকটা লাগাইছি বাস্কেট আর ওর সাইডে লাগাইছি আর যে নাইস লাগে তখন আমরা করে খাম চলে লাগে নয়েজ বেশি না ঠান্ডা না জানি না লুকস সো নাইস রোদি ইয়ে যে সুন্দর লাগে আর অবভিয়াসলি একটু অ্যাডজাস্ট করবা লাগানি পরে চেষ্টা কি একটু স্প্রেড আউট করিয়া একটু মুভমেন্ট দিয়ে বা কি দেখতে সুন্দর লাগে ওলাখান সারা সারা করিয়া দিলে যে সুন্দর হয় আর হয় একটা আনছিলাম একটা গাছ ওলাখান আমি মাটি আঁকি এটার মাঝে ইটও বসছি ওজন রাখার লাগি আর তোরা ইট দিলে তোরা হেভি হইব কটাকে উল্টিয়া করে না ওটা দিয়া বাদে আমি ফুল গাছ দিই সাদা আর হলুদে লাগালাম হন মিক্স করিয়া ফুল একটু ডিফারেন্ট হয় ওখান থেকে স্প্রেড আউট করলে এখান থেকে তো থাকে না একটু ফ্ল্যাট হয়ে যায় কদিন পরে দেখা হয়ে যাব নাইস এন্ড ফ্লাফি হইব তারা জায়গা পাইব আর কি করতে খুলিয়া আমরা মাইন্ড চেঞ্জ করে দিছি
মাইন্ড চেঞ্জ করার কারণ হইল লাগে এগুলো নাকি বেশি ফুল দিয়ে খাইলাই সুন্দর লাগে না যখন মাঝখানেও রাখি দিমু ওগুন এগুন আসলে সুন্দর বাট এমনি যেমন ইয়োর লগে যান না ফুলের লগে তখন মাঝখানেও লাগাই দিমু আর সাইডের দিকে ফুল আমার লাগে অমনি আরও বেশি সুন্দর হইব লাগে সুন্দর লাগে আর ওগুন পুরা খালি ওগুন অ্যাড হয়ে দিমু জাস্ট দ্য হোয়াইট ওয়ান বিকজ আমাদের পার্পল ওয়ান এনার মাঝে অ্যাড করতাম না নাই নাই অনেক সুন্দর Yeah, it will look too much. like this just a few of these দেখি ভালো লাগে It looks nice like that. yeah কোন খেলা লাগে সুন্দর লাগে নাই ওপরে রাখবো গ্রাউন্ডও আর বাকি তো সবটি হ্যাঙ্গিং আর নিচে রাখি দেবো আর আসলে অনেক সময় নেনি টাইম থাকে না পানি দেওয়া গাছাইন তো নেনি আর ও প্রবলেম হয়ে যায় সো গাছাইন এগুন তো আর চিন্তা করা লাগতো না ঠান্ডা গরম অবসর সময় গাছও ফুল থাকবো ওটা লাগে আমি কিছু আর্টিফিশিয়াল প্লান্টস আনছি অবশ্যই রিয়েল প্লান্টস লাগাইমু বাট ওখান নাই দেখি এখন বর্তমানে তো আমরা বিজি হাউস রেনোভেশন লইয়া এলাকি ওটা সবচেয়ে বেস্ট গার্ডেনও লাগে সামনে আমি ইয়ে একটা লাগাইছি I don't know what you call these A reef. reef yeah really nice আর একটা ওটা করছি আর অন্য নিচে আমি গাছাইন আগে লাগাইছিলাম বাট আজকে কি তোরা কি ইয়ে করছি and these are real by the way এখন রিয়েল যে কিউট আর ডাফাডিল আছিল এখন মরি গেছে এখন বাহরি লিছি আর এটা সবটি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স আর ওখান গ্রাস আজকে অ্যাড করছি আর অনেক দেখো একটা হ্যাঙ্গিং বাস্কেট যে সুন্দর লাগে এগুলো আসলে যে রিয়েলিস্টিক আমার নেইবার রাখলে অনেক সময় জিজ্ঞাসেন যে এটা রিয়েল নি নাইনি আসলে রিয়েলিস্টিক লাগে দুধনে আর আমি জাস্ট ব্রাশ করলাম আমরা কিছু ডেট যেহেতু বাতাসে ইয়েও বড়াইলে জাস্ট ক্লিন করিয়া এখন ঠাইতে করি গার্ডনে দেখব কি আমরা ফায়ার প্লেস নিচে এখন বাহরছি আমরা একটু হুভার করিয়া ক্লিন করিয়া সারা আর এখন খালি একটু ইয়ে হলিম স্প্রে করিয়া তার বালাটিকে ওয়াইপ টান করিয়া আর ওগুলো সবটা ওগুলো ভিতরে আসলে গ্লাস খোলা লাগছে সামনে তনে আর ওই ধোকা এখন ফাঁচ লগে এনার মাঝে স্টোন আছে আর ওই যে উডর ইয়ে আছে বার্ক নাকি তা হয় ওটা সপ্তাহ ওগুলোর মাঝে ফিট করিয়া বাদে লে আউট অফ কি নিজের চয়েসে করিয়া বাদে গ্লাস লাগাইলি তাই পরোটা বানালাম পরোটা দিয়া আজকে সালামি দিই আর ও একটা নয়া সস আমরা আরেকবার আনছিলাম যে মজার সস অ্যাকচুয়ালি আর সালামি একটু বাজিলিমো বাজিয়া সস দিয়া আমরা পরোটার মাঝখানে খাইমো আর আজকে আমরা বারবিকিউ হমো ইনশাল্লাহ একটু পরে সেলেকে আর খানি সিম্পল রাখিলাম আর আমরা আসলে আছে যে মজা খানি ওগুত আছে বিফ কারি উইথ পটেটো ওগুত আছে পুরি বিস্তি মাছ দিয়া ফাবিয়া আর কিতা আছে আমি নিজেও বলে গেছি ও ডাইল আছে তো আর আজকে আর নেই হয় না বাত্তার খারি আজকে না আজকে যে সুন্দর দিন হচ্ছে বারবিকিউ হলে মনে এলাকা আমরা ওটা খাইলে আর মহন কোস না কলাহান আর তারা আবার খামখর শেষ হয়ে গেলে আমরা বারবিকিউ শুরু করি সালামি দিলাইছে এখন আর পরোটা হয়ে গেছে আর একলগে তিনটা করা যায় একটা মাঝে ভালো লাগে ও ফ্যান আমার এভরি সিঙ্গল ডে ইউজ করা হয় ব্রেকফাস্ট বা এমনিও কোনো ডিম বিরান এটা মাছ বিরান সবটা লাগে রেডি করে দরকার আমি জাস্ট হালকা ভাজবো একটা নাইস ফ্লেভার ফুটে যায় আমরা সালামি পরোটা সপ্তাহ হয়ে গেছে আর আমিও সস ইউজ করলাম কালার দেখালি যে সুন্দর সস সস দিলাম আর সালামি দিয়া আমরা র্যাপ রেডি কুইক স্ন্যাক লাগে আর কি ভেরি গুড র্যাপ বানাই দিলা বারবিকিউ করার লাগে চিকেন তাই আমরা সবটি ম্যারিনেট হয়ে রাখি দিছি এখন রাখি দিম গড়িয়া আর গার্ডেনের বাকি খাম আমি ক্লিন করে দিম আর বাদে ইনশাল্লাহ বিকালের দিকে একটু লেটের দিকে সন্ধ্যার দিকে আমরা বারবিকিউ করব আমরা এখন ডিসপোজেবল রাখি ওগুন ইউজ করব গ্রিল আর এখন তোরা আগুন লাগাই লিছি আগুন একটু সময় জ্বলা পরে জ্বলা খোল নানি রেড মুখা হয়ে যাব তখন আমরা চিকেন যে ম্যারিনেট করে রাখছিলাম ওগুলো দিলাম সুইট কর্নও আনছি আমরা আর কিছু সসেজ ওটা দিমু আর আমার গার্ডেন দেখাই আমি বাক্কা ক্লিন করছি টয়লেট সপ্তাহ ওরাই লিছি আই লুক সো নাইস এখন যে নাইস এন্ড ইয়ে লাগে অবভিয়াসলি জেট ওয়াশ করা লাগবো ফ্লোর সপ্তাহ আর কিছু ইয়ে হয়েছে নিট হয়েছে লাগের ট্রি সবটি সাইডে সুন্দর করে রাখি দিছি লুকস নাইস না আমরা চিকেন এখন বুয়ানি হয়ে যার একটা অলমোস্ট হয়ে গেছে আর একটা তুরা আগুন রয়েছে আগুন জাস্ট অফ হইতো ই যে স্মোক
চক্ষা নয় যায় তোমায় বাতাস আছে কিছু হালকা And the turkey smells. একটা পোলাও রাইস বানাইলাম তার মাঝে আমি ঘি দিছি পুরা সামান্য তেলও দিছি পেঁয়াজ একটা ছোটো মতো আদা রসুনের পেস্ট আর দারচিনি আর তেজপাতা দিছি পুরা সামান্য সল্ট দিন দিয়ে পেলাটাকে মজাই আগে চাল দিলাম তার মাঝে আমি পুরা রানি দিছি সানা দিলাইছি টিনর সানা পুরা একবারে সামান্য আর 2 কাপ চাউল রান্না একলা তুরা করি আর কি পানি দিলাইছি আমি সমান 2 কাপর চাউলের মধ্যে 2 কাপ পানি দিয়ে এখন একটু হাই হিটে দিয়ে পুড়িয়ে রাখি দিব আর চাউল ফোটা করে অফ করে তো আমরা একবার উল্টে দিলাইছি ওগো তাকে একটু মনে হয় আগুন বেশি হয়েছিল এর লাগে হয়ে গেছে বাট স্টিল আমরা একটু ক্রিস্পি পালা পাই তাই তো আগুন সুন্দর হয়েছে রিলি নাইস আর আগুন আর তোরা সময় গেলে ওই যাব নাইস কালার আইছে দুমা বেশি চকুত জলে বাতাস দিলাম বাতাস দিলে আগুন একটু বাড়ে আমরাই বাতাস আছে আজকে এবার তোরা বাতাস দিলে বালা আর কেউ ইউজ করেন হেয়ার ড্রায়ার Hair dryer. হেয়ার ড্রায়ার দেখে কেউ ইউজ করেন আর আমরা লাগে না এত বেশি বাতাস লাগতো না ওই দেখো আচ্ছা ওই ঠান্ডা তাইলে দেখা হবা ওই দেখো একটু লাল লাল হয়েছে ফল বাতাস দিলে লাল হয় আগুনের একটু ইয়ে বাড়ে হিট বাড়ে আমরা এখন সুইটকর্ন চিকেনের যে ম্যারিনেটর ওটার মাঝে দিলেছিলাম এখন সুইটকর্ন ইউজ করে দিলাম আমার বেশি সুইটকর্ন ওটা বেশি ভালো লাগে মিট তনে আমরা পোলাও রেডি গেছে খুব সুন্দর হয়েছে আর এখন চিকেন অলমোস্ট ডান আমরা খাইলাম একটু পরে আমরা মেটালর নাইনি বউল লাগে বউলও বুসসহ তোরাছিও ন সব গরম থাকবো আর বাতাস একটু ঠান্ডা পড়ে গেছে লাগে আমি সারাম আমার চিকেন ঠান্ডা হইতেছে বউল গরম থাকার লাগি অবশ্যই রাখছি আমরা অলমোস্ট ডান সসেজও নেইলি ডান খালি সুইটকর্নও লাগে বাসা সুইটকর্ন একটু লাইক ক্রিস্পি হইলে মজা লাগে আর কি ওয়েল ডান আর কি চারকোল করা থাকলে মজা লাগে আমরা সবটা রেডি এখন খালি তখন তো আমরা বাটার দেবো ক্রিস্পি হয়েছে আমরা আল্লাহাম ভালো খাই আর আমরা বাড়া খাইম আজকে চূড়া বাটার লাগালাম আর সল্ট দিলাম পরে সো আমরা খানি রেডি সুইটকর্ন আমরা সসেজ চিকেন আর আমরা যে পোলাও রাইস যে সুন্দর হয়েছে আর ড্রিঙ্কস সবটা নানটা সস্তা লাগেও মাস্ক এখন আমরা খানিত বইজমু আর আজকে বাড়া খাইমু ইয়ামিন রেডি খাইতো ইয়ামিন বান্স দিতাম বলি গেছি এখন একটা মনে হয়েছে হটডগ বানাইলাম তো বান্স দিছি না জাস্ট গরম আছে খালি উল্টাইয়া দিলাম আর বাটার লাগাই বাড়া খাইতে আসলে একটা আলাদা ভালো লাগে দেশের লাহান পরিবেশ লাগে চিকেন আর পানি আমরা এলইডি লাইটস লাগানো হয়ে গেছে আর ওখানে নাকি জাস্ট কানেকশন দিয়া লাইট অন করছেন দেখতে হরি মাশাআল্লাহ যে নাইস লাগে আর এখন সপ্তাহ ওভার মারিয়া বালা হরে ক্লিন হয়েছে এখন আমরা একটু ডিসাইড করছি সামথিং এলস আমরা চাইরা ও যে অন্যর মাঝে একটা সকেট রাখতাম কারণ নানি কোনো সময় আছে অন্য কিছু তৈলাম বালা বালা ল্যাম্প একটা বা সামথিং আই ডোন্ট নো এনিথিং সো তাই হরা কি একটা সকেট যদি থাকে অন্য বারা মুখায় অলরেডি ওগুলো বিতে দিছুন সকেট বাট তাই হরা কি অন্য দিলে ও বটম শেলফ আঁকি সেলফের মাঝে কিছু তো যাইব বা কিছু রাখা যাইব তো সুন্দর হইব সো জাস্ট ওটা চাইরা ইয়াসিনে আর ইয়াসিনের আব্বাই তারা ওটা ঠিক করে আর আমরা তো বারবিকিউ খাইয়া গরো সব এনজয় করছি আলহামদুলিল্লাহ যে ভালো লাগছে আর আজকের ভিডিও আই থিঙ্ক অন্য শেষ দিলাই কালকের ভিডিওর অপেক্ষায় থাকবা ইনশাল্লাহ শেয়ার করবো আমরা প্রোগ্রেস